সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এয়ার কন্ডিশনের রিমোট। আপনাদের বাসায় এয়ার কন্ডিশনের রিমোট যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কাছে অরিজিনাল রিমোট পাবেন, নতুন এবং পুরাতন সব ধরনের রিমোট আমাদের কাছে পাবেন। আর আরেকটা কথা বলে নেই, আপনারা যদি এসি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এয়ার কন্ডিশনের সমস্ত ধরনের স্পেয়ার পার্টস, কম্প্রেসার, ব্লোয়ার, সার্কিট, মাদারবোর্ড, রানার, ক্যাচিং সব কিছুই আমাদের কাছে পাবেন। রিমোট তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলি এয়ার কন্ডিশনার রিমোট আছে, এগুলি হচ্ছে স্যাম্পল মাত্র। আমাদের কাছে সব ধরনের এয়ার কন্ডিশনার রিমোট আপনারা পাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনাদের কি রিমোট প্রয়োজন। আমরা এখান থেকে হোম ডেলিভারিও দিয়ে থাকি, এসএ পরিবহন, সুন্দরবন, করতা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনাদের যদি ঢাকা বা ঢাকার বাহিরে যদি আপনারা ঢাকার বাহিরে থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলি পাঠিয়ে থাকি। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যদি বাসায়, অবশ্যই আমি এই কথাটা আবার বলতে চাই, আপনারা যদি বাসায় এসি ব্যবহার করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটি কথা বলে নিই, আমাদের কাছে অনেক ধরনের রিমোট আছে, সব এয়ার কন্ডিশনের রিমোট আমাদের কাছে পাবেন এবং মাস্টার রিমোটও আমাদের কাছে পাবেন। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও আরও দিব কি না, বা কীরকম ভিডিও আপনারা চান, কোন এসির ভিডিও দেখতে চান, এসির রিভিউ দেখতে চান কি না, কী ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।